আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ছোট্ট ভিডিওটি আপনারা দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালার শুভেচ্ছা। কয়েকদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম আমার ফেসবুক পেজ হ্যালো ইউএসএ, সেখানে গিয়ে আর আমার যে ইউটিউবে যে কমিউনিটির একটা ব্যাপার স্যাপার আছে ওখানে ওই যে মানুষ নানান ছবি টবি দেয় পোস্ট টোস্ট করে, তো সেখানে তো সেই পোস্টটার ভাষা ছিল অনেকটা এরকম যে ভাই আগে তো $4 দিয়ে গাড়ি ওয়াশ করতাম, ভালো, তো এখন সেটা $60 দিয়ে করতে হইতেছে। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে গরিব মানুষ কেমনে বাঁচবে, মানে গরিব মানুষ কেমনে কী করবে, এভাবে তো বাঁচবে না। তো যেটা আমি বলেছি এটা আসলে সত্যি কথাই আমি আপনাদেরকে বলেছি। এখন আপনারা বাংলাদেশ থেকে যখন আমার এই পোস্টটা দেখছেন এবং বিভিন্ন দেশ থেকে মিডল ইস্টের দেশগুলো রয়েছে, ইভেন ইন্ডিয়া রয়েছে, তো সেই পোস্টটা দেওয়ার পর অসংখ্য মানুষ আমাকে অনেক অসভ্য ভাষায় গালিগালাজ করছেন। অনেকে আমার ফিলিংটা আসলে বোঝার চেষ্টা করেছেন, আমাকে সাপোর্ট করেও 2-4টা কমেন্ট করেছেন, কিন্তু আমাকে বকা দিয়েছেন এর সংখ্যা হলো বেশি। তা আমি বুঝি না ইউটিউবে কি খেলায় আমি একলাই নাকি, কিছু একটা লিখতেই পারি না, না ফেসবুকে না ইউটিউবে, কোনো জায়গায় কিছু একটা লিখলেই মানে একদল লোক আছে আমার উপরে ঝাঁপায় পড়ে, মানে তারা মানে অপেক্ষাই করে যে কখন জর্জ ভাই পোস্টটা দিব আর কখন ইচ্ছা মতো বকুম। তো যাই হোক ভাই, আপনারা যারা বকছেন মনে শান্তি পেয়েছেন, আপনারা শান্তি পেয়েছেন, এতে আমি নিজেই শান্তি পেয়েছি। তো যাই হোক, এত বিপদ আপদ অসুবিধা সুবিধার মধ্যে আপনাদের দিনকাল কাটতেছে বাংলাদেশ অন্যান্য দেশে, তো যার ফলে আপনারা যদি 2-4টা বকা টকা দিয়ে আপনারা শান্তি পান তো ক্ষতি কী? আমি না হয় 2টা বকে গেছি, শান্তি তো আপনি পাইছেন। তো এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, সেদিন যখন আমি কার ওয়াশ করতে গেলাম সেদিনের ঘটনাটা আমি আপনাদেরকে বলি। প্রথম হলো তো আমি তো জানতাম যে সেটা $4, তো মাঝখানে অনেকদিন আমি যাইনি যে কার ওয়াশটাতে গিয়ে আমি এই $4 $60 ঘটনাটা ঘটছে, সেই কার ওয়াশটাতে আমি অনেক দিন যাইনি, অন্যগুলোতে গিয়েছি যখন যেটা হাতের কাছে পড়ে। তো এখন এই বহুদিন পর, প্রায় 6-7 মাস হবে, তো 6-7 মাস পর এই কোস্টাল কার ওয়াশ এটার নাম ছিল, তো সেখানে আমি যাই, গিয়ে দেখি দীর্ঘ লাইন এবং দুইটা লাইন, একটা লাইনও না, 2টা লাইন, একবার 20-30টা গাড়ি তো হবে, সামনে গাড়ি পিছনে গাড়ি, তো আমিও লাইনে দাঁড়াইছি, লাইনে দাঁড়ানোর পর গাড়ি তো আস্তে আস্তে করে যেতেছে, তার একটা করে পয়সা নিচ্ছে, ছাড়ছে। তো ওখানে একটা মেয়ে ছিল, তো সেই মেয়ে কী করছে, কেউ কার্ডে দেয় কেউ ক্যাশ দেয়, যেভাবে যেই দেয় না কেন, এবং লাঠির মতো একটা আছে, ওই যে দেখেন না বাংলাদেশে পুলিশের যে ব্যারিকেড দেয় লাঠির মতো একটা, তো লাঠির মতো একটা আছে, যখন পয়সা টেসে দেওয়া হয়, যখন সব ক্লিয়ার থাকে তখন লাঠিটারে উঠে দেয়, তারপর গাড়িটার ভিতর দিয়ে যায়। তো আমিও সেখানে গেলাম, গিয়ে তো আমি আমার কার্ড দিছি, তো কার্ড দেওয়ার পর দেখি আমাকে ওরা মানে $60 পুশ করছে আর কি, তো দেখাচ্ছে আমাকে স্ক্রিনে যে $7। আমি জিজ্ঞেস করলাম যে কী রে ভাই কি মহিলা ছিল, তো আমি জিজ্ঞেস করলাম কি আপু, তো আপনি আমাকে এই $60 চার্জ করতেছেন, এটা না $4 ছিল? তো সে বললো যে আমরা তো প্রাইস চেঞ্জ করছি আরও 6 মাস আগে, এবং $4 থেকে সে $5 করছে, 6 মাসের ভিতরে $5 থেকে $6 করছে, আর এখন এলো $60 সে আমাকে চার্জ করবে। তো এখন এমন অবস্থা, মেজাজটা আমার খারাপ হয়ে গেছে, $4 প্রিপারেশন নিয়ে আসছি, এখন $60 দিয়ে আমার গাড়ি ওয়াশ করতে হবে, আমি আসলে এটার জন্য প্রিপেয়ার ছিলাম না। তো আসলে টাকাটা আসলে বড় কথা না, জিতটা হলো বড় কথা, যে আমি আসলে জানি এখানে তোমার $4 ঠিক করে তুমি এখন $60 নিবা কেন, যদি আমার দোষও আছে, কারণ আমি অনেকদিন এখানে আসেনি। এখন এমন অবস্থা যে আমি না যেতে পারি পিছনে গাড়ি নিয়ে, না বেরো যেতে পারি এখান থেকে, বেরোর আর যাওয়ার কোনো উপায় নেই, কারণ আমার সামনে পিছনে গাড়ি লাইন লেগে গেছে। তো তখন ভাবলাম যে ইট ইজ হোয়াট ইট ইজ, এখন কী করার, সবাই যখন $60 দিয়ে করতেছে তখন আমাকে করতে। তো যখন অনিচ্ছা থাকার সত্ত্বেও মনের কষ্টে আমি যখন $60 তাকে পে করেছিলাম, তখন সেই কষ্টটা আমি ভুলতে পারছিলাম না আসলে। তো আপনারা জানেন, মানুষ যখন তার মনের কষ্টের কথা কারোর সাথে শেয়ার করে তখন তার কষ্টটা একটু কমে যায়। তো যার ফলে আমি ওই ফেসবুকে গিয়ে ইউটিউবে গিয়ে আমি পোস্টটা করি যে $4 কারবার $60 করালাম, এভাবে যদি চলতে থাকে তো গরিব মানুষ কেমনে বাঁচবে, তখন এই পোস্টটা করি। তো যাই হোক, মন হালকা করার জন্য এই পোস্টটা আমি করেছিলাম। আমার মন আপনারা এমন হালকা করছেন ইচ্ছা মতো বইকা, সেটা আমি আসলে এক্সপেক্টই করিনি। তো যাই হোক, ব্যবহার করছে, তো সেই গাড়ি ওয়াশ করাতে টোরে নিয়ে আসি। তো যাই হোক, গাড়ি ধোয়া মোছা করে তো বাড়িতে নিয়ে আসি। তো নিয়ে আসার পর ঘরে বসে যখন আপনাদের কমেন্টগুলো পড়ছিলাম ওইখানে, তখন আপনারা বেশিরভাগ লোকই আসলে আমাকে অনেকেই এই প্রশ্নটা আমাকে করছেন যে জজ ভাই, মিয়া ওই কার ওয়াশে গিয়ে ধোয়ার দরকার কি, মিয়া বাড়িতেই তো দিতে পারে। তো এই ব্যাপারে একটা কথা আমাকে না বললেই না। আর একটা কথা আপনারা বলছেন যে মিডল ইস্টে নাকি বাংলাদেশের চাইতে বেশি লাগে কার ওয়াশ করতে, এখানে তো আমি $60 করাইছি, তো আপনারা দেখলাম অনেকে রিয়ালে লিখছেন আর কি কত ডলার সৌদি আরবে, সেটা প্রায় আমেরিকার $10 উপরে। ইভেন বাংলাদেশ থেকেও অনেকে আপনারা কমেন্ট করেছেন যে সেখানে বাংলাদেশে বলে 700-800-1000 টাকার মতো লাগে। তো ওই হিসাবে আমি যদি $60 দিয়ে থাকি, তো $60 কত, 60,056, তো 560, 600 টাকার মতো, অর্থাৎ 600 টাকার নিচে আমি পে করেছি কার ওয়াশ করার জন্য। তো ওই বাংলাদেশের তুলনায় আর মিডল ইস্টের তুলনায় কিন্তু মোটামুটি চিপ, যেটা আমি বুঝলাম আপনাদের কমেন্টে দেখে। তো যাই হোক, এবার একটা প্রশ্ন এসে যায় যে তারা বাড়িতে কেন এই কার ওয়াশটা করে নেয়। প্রধান কারণ হলো এটা একটা দুনিয়ার হাঙ্গামা, একটা বিরাট একটা আয়োজন।
যেমন আমার যে বড় গাড়িটা রয়েছে হন্ডা অডিসি, ওই গাড়িটা যদি আপনি ধুইতে যান কমসে কম আপনার 1 ঘন্টা সময় লাগে। তারপর একটা ব্যাপার হলো, যখন আপনি সোপ দিয়ে যাবেন সাথে সাথে আপনাকে পানি দিয়ে এটাকে ধুতে হবে। এখন পুরো গাড়ি যদি আপনি একবারে সোপ দিয়ে আসেন, তাহলে একদিক দিয়ে সোপ দিয়ে যাচ্ছেন, ওদিক দিয়ে সোপ ড্রাই হয়ে যাচ্ছে এবং গ্লাসে টাসে দাগ টাগ পড়ে থাকবে। আবার সেটাকে ওয়াশ করতে গেলে দুনিয়ার হাঙ্গামা ভাই, আমি তো করছি কয়েকবার, তো আমি জানি। তো যার ফলে কি হয়েছে, আমি ফেড আপ হয়ে গেছি। তো যার ফলে এগুলো সব জাকিজ আছে, এগুলো বারটা দিয়ে ইচ্ছে ভালো ওই 4 টাকা নেক, 5 টাকা নেক, 6 টাকা বা $60 যাই নেক টাকা, সেখানে গিয়ে ওয়াশ করে নেওয়াটা ভালো। আর আমেরিকার ব্যাপারটা হলো এরকম যে একটা মানুষের যদি ঘন্টায় $30, $40, $50 ইনকাম থাকে, তাহলে নিশ্চয়ই সে $30, $40, $50 ইনকাম রেখে সে মানে বন্ধ রেখে সে তার গাড়ি ধুতে যাবে না, যেখানে সে $60 সেভ করতে পারে। তো এটা তো কোনো বুদ্ধিমান লোকের কাজ না। তো যার ফলে যারা ব্যস্ত লোক আছে, যারা ঘন্টায় ভালো ইনকাম করতে পারে, তারা ঘন্টা হিসেবে সব কিছু চলে এখানে আমেরিকাতে। পৃথিবীর যে কোনো উন্নত দেশে সবাই ঘন্টা হিসেবেই চলে। তো ঘন্টা হিসেবে সে যখন মনে করে যে আমি $30, $40, $50 মেক করি, তো $60 আমার কী যে আসে, তো তারা সবাই এখানে যাবে। তো আমাকেও বাধ্য হয়ে সেখানে যেতে হয়ে যায়। এখন আমার কাম কাজে যে দোকানে বসে আপনাদের জন্য ভিডিও করছি, তো এখানে যদি দোকান টোকান বন্ধ করে দিয়ে আমি যখন এগুলো দুপুরে সকালে বিকালে গিয়ে এই গাড়ি ধুতে লেগে আছে, তো বুঝতেই পারছেন আমার কাজের ক্ষতি হবে। একটা কাস্টমার যদি আমি মিস করি, আমার $70-80 লস হয়ে যাবে, তাই না? তো যার ফলে এটা কোনো মতে বুদ্ধিমানের কাজ হবে না তো এটা করা। তো যার ফলে যাই হোক, ওই $4, $5, $6, $7 যাই না নিচে যদি $8 নেয়, তারপর আমার কিছু করার নেই, এদের দিয়ে আমাদের মানে আমাকে এই কার ওয়াশ করিয়ে নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, এটি ছিল আসলে আমার একটা মনের কথা আজকে, যেটা শেয়ার না করে আসলে পারছিলাম না। তো আপনাদের সাথে এখন পুরো ব্যাপারটা শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, এটা হলো আমার ডেইলি ব্লগের একটা অংশ। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন, এই হ্যালো ইউএসএ ইউটিউব চ্যানেলকে, হ্যালো ইউএসএ আমার এই ফেসবুক পেজটাকে, তো তাদের জন্য ছোট্ট ভিডিওটা করা, জর্জ ভাইয়ের ডেইলি লাইফের একটা এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি জর্জ ছিলাম আপনাদের সাথে আমেরিকার সাউথ ইস্ট ফ্লোরিডা থেকে। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওয়েলকাম।